শখের নারী, লেখক আশরাফুল আলম প্রামাণিক। আমি যেদিন প্রথম দেখেছিলাম তোমাকে, মনে হয়েছিল তুমি আগে কোথাও ছিলে আমারই অন্তরে। কোনো স্বপ্নে, কোনো চিঠির অসমাপ্ত বাক্যে আমি তাকালাম, আর মনে হলো এই তো সেই মুখ যার জন্য এতদিন কবিতা লেখা হয়নি। আমার সমস্ত ঋতু, সমস্ত আকাশ, সমস্ত নদী তোমার শরীরে এসে দাঁড়িয়েছিল স্তব্ধ হয়ে। আমি তোমার চোখে প্রথম দেখেছিলাম দুটি গভীর রোদ, যেখানে সন্ধ্যার জলচর পাখিরা ক্লান্ত হয়ে বসে। ডানা গুটিয়ে ফেলে দিন শেষের বিষণ্ণতায় তোমার দৃষ্টিতে আমি দেখেছি শ্রাবণের মেঘ, আবার দেখেছি আশ্বিনের শীতলতম নির্জনতা। তোমার চোখের পাতায় ছিল দুটি বাঁশবনের ধনুক, যেখানে আলো ছায়ার ফাঁকে লুকিয়ে থাকে অভিমান আর অনুরাগের গোপন তীর। কখনো নিঃশব্দ হয়ে উঠেছিল সেই পাতা, আমার কথার ভেতরে নেমে এসেছিল মৌন প্রশ্নের ছায়া। তোমার চাহনি আমাকে উত্তাল করেছিল, দুটি নদীর মোহনার মতো, যেখানে দৃষ্টি থেমে থাকে না, ছুটে চলে হঠাৎ, আবার ফিরে আসে একটা নিরুদ্দেশ সন্ধ্যার মতো, যেখানে আমি হারিয়ে ফেলি নিজের মুখ। তোমার ঘন কালো কুচকুচে চুল যেন নিঃশব্দে ঝরে পড়া কুয়াশা ভেজা কৃষ্ণা নদীর ঢেউ, রাত্রির মতো ঘন অথচ নিঃশব্দ। আমি সেই চুলে হারিয়ে ফেলেছিলাম আমার গতকাল, যেমন গাছ হারায় তার ছায়া ভোরবেলায় কুয়াশার ভেতর। তোমার কণ্ঠে আমি শুনেছি বৃষ্টির আগে প্রথম গুমোট বাতাসের গলা, যেখানে শব্দ কম, অনুভব বেশি। সে কণ্ঠে ছিল না কোনো উচ্চারণ, তবু আমি শুনেছি জন্মাবধি প্রেমের প্রথম কবিতা। তুমি যখন নাম ধরে ডাকো, তুমি নয়, তুই নয়, আমার নামের দুই অক্ষর যখন তোমার কণ্ঠে উচ্চারিত হয়, আমি যেন জন্ম নেই আবার। মাটির গভীর থেকে উঠে আসি, হেঁটে আসি তোমার দিকে, একটা শব্দের মধ্যে গেঁথে থাকা আমার সমস্ত সত্তা নিয়ে। তোমার ঠোঁটে আমি দেখেছি জ্যৈষ্ঠের দুপুরে ভেসে ওঠা কাঁঠাল ফলের গন্ধ, ফাল্গুনের গোধূলিতে একাকী চলে ওঠা রাধাচূড়ার মতো, লাল, কোমল, অথচ স্পর্শ করলে এক ধরনের আগুন জেগে ওঠে আত্মার ভিতরে। সাদা বগের শাড়ি গাঁথা দাগ, যেন শরতের সকালবেলার রোদে ধোয়া শঙ্খ, যেমন নদীতে পড়ে থাকা চাঁদের ভাঙা প্রতিবিম্ব। সেই দাঁতের ফাঁকে যখন হালকা হাসি ফুটে ওঠে, আমি ভুলে যাই দিন কিভাবে কেটেছে, কে কাকে বলেছে বিদায়। শুধু মনে হয় এক অজানা ভোর আমাকে ছুঁয়ে গেছে। সেই দাঁতের নিচে ছিল না রাক্ষসী কামড়, ছিল এক ধরনের কোমল স্পর্শ, যার ব্যথাও মধুর। যেমন কাটা ফুটে গোলাপে, তবুও কেউ তার সৌন্দর্যকে অপবিত্র বলে না। তোমার হাসিতে আমি জেগে উঠেছিলাম একটা শিশির ভেজা পাতার কাঁপুনির মতো, যা ফোটে আবার হারিয়ে যায়। যেমন শ্রাবণের শেষ রাতে হঠাৎ ঝরে পড়ে একতাল নীরবতা।
তোমার হৃদয় দর্পণ মুখে দেখেছি শরতের পূর্ণিমা রাতে নদীর ওপারে জেগে থাকা চাঁদ, যার আলোয় জলপ্রেমিক হয়ে ওঠে। তোমার মুখে আমি দেখেছি মা, আমার ঘুমহীন রাত, আমার লিখে না ফেলা চিঠির প্রথম উক্তি। দেখেছি তোমার অসম্ভব সুন্দর নাক, দেখলে মনে হয় নাক যেন নয়, যেন পদ্মার সেতু, শরতের শিউলি ফুলের মতো, যেটা ছুতে গেলে মনে হয় সেই ফুলটি এক পুরনো চিঠির ভাঁজে রেখে দেওয়া অভিমান, যার গন্ধ এখনো ভেসে আসে মধ্যরাতে। তোমার গলা বকুল গাছে ভেজা পাখির মতো নরম, সেই গলায় আমি শুনেছি ফেলে আসা গ্রাম বাংলার শব্দ, যেখানে সন্ধ্যাবেলায় ঘুঘু ডাকে আর দূরে মেঠো রাস্তায় হারিয়ে যায় গরুর গাড়ির ছায়া। তোমার বিষণ্ণতায় আমি দেখেছি একটা বসন্তহীন বাগান, যেখানে পাখিরা গান থামিয়ে বসে থাকে, তোমার মুখে সেই বিষণ্ণতা জাগে, যেমন বিকেলের রোদ হঠাৎ মুছে যায় আকাশের ক্লান্তির ভেতর। তোমার বুকে আমার জন্য খুঁজে পেয়েছি দুই পাহাড়ি ঝর্ণার মাঝে রাখা এক আশ্রয়, যেখানে ঝরে পড়ে প্রেমিকের ক্লান্তি। আমি সেই আশ্রয়ে মুখ রেখে কেঁদেছিলাম, ঠিক যেমন শ্রাবণের রাতে কেঁদে ওঠে তালগাছ, যার কান্না কেউ শুনে না, শুধু জানে মাটি। তোমার হরিণী কোমরে দেখেছি একটা সাজবাতির মতো বাঁকানো সৌন্দর্য, যেখানে আধার জড়িয়ে ধরে আলোকে, যেমন নদী বাঁক নেয় গ্রাম ছুঁয়ে শহরের দিকে। তোমার পা দুটি যেন কাশবনের ঘাসে ঢাকা চপল নদীর ঘূর্ণি, যেখানে দাঁড়ালেই প্রেমিকের হৃদয় পিছলে পড়ে যায়। তোমার প্রতিটি পদক্ষেপে আমি হারিয়ে ফেলেছি আমার গন্তব্য। তুমি হেঁটে গেলে পথ নিজেই ভুলে যায় তার দিক নির্দেশ। তোমার হেঁটে চলা যেন মাঠের ধারে সূর্য ডোবার আগে হাওয়ার গতি, যেখানে প্রতিটি পা একটা স্বপ্নের ঢেউ ফেলে রেখে যায়, যার নিচে আমি শুয়ে থাকি নিঃশব্দ প্রেমিকের মতো। তোমার চলা ঝিরিঝিরি বাতাসে নড়ে ওঠা কুমুদ ফুলের মতো। তোমার চলনে সময় দাঁড়িয়ে পড়ে, দিকভ্রান্ত মৌমাছিরা চুম্বন করে তোমার পরিধি, আর পৃথিবী থেমে যায় নিঃশব্দ বিস্ময়ে। ঘাসের নিচে তোমার বসে থাকা যেন একটা পদ্ম পাতার উপর শিশুর বিন্দুর মতো, শান্ত, ভরহীন, অথচ গভীর অভিপ্রায়ে ভরা। তোমার বসে থাকা মানে ছিল একটা অপেক্ষার জন্ম। ঘড়ি যেন একটু থেমে যেত তোমার পাশে। তুমি শুধু রক্তে মাংসের গড়ন নও, তুমি নীরব অভিব্যক্তির প্রতিচ্ছবি। একটা বসে থাকা দুপুর, একটা চোখের কোণে ঘিরে থাকা জলরেখা, একটা নাম ডাকার ধ্বনি, যা আমার ভেতরে এখনো প্রতিধ্বনি তোলে সব শব্দ থেমে যাওয়ার পরে। তুমি শুধু নারী নও, তুমি মাটি, তুমি জল, তুমি আকাশের মতো অসীম। তুমি এক পবিত্র ঋতুচক্র, যার প্রতিটি দিনে আমি লিখেছি আমার জীবন। তুমি প্রেমিকা হয়ে এসেছিলে, আজ প্রকৃতি হয়েই আমার হৃদয়ের ভিতরে জন্মে আছো চিরকাল। Thank you. Please subscribe my channel.